এই বিড়ালটা টাকা না দিয়ে কেক খাচ্ছিল দেখে দোকানদার তাকে পানিশমেন্ট দিয়ে বের করে দেয় এবং এই দৃশ্য দেখে সবাই হাসাহাসি করতে থাকে। আর এই ঘটনা শোনার পর আসে মোটা দেখে তার স্বামী তাকে বাসা থেকে বের করে দেয়। বিড়ালটা কেক খেতে অনেক ভালোবাসতো, কিন্তু সে মোটা হয়ে যাচ্ছে, জিম করবে, তার কাছে কোনো টাকা নেই। এর জন্য সে চিন্তা করে সে সাইকেল চালিয়ে খাবার ডেলিভারি দিবে, এতে পরিশ্রম করলে সে টাকাও পাবে আর তার স্বাস্থ্যটাও চিকন হবে। এর জন্য সে সব কাজই করতো। আর ধীরে ধীরে বিড়ালটা স্মার্ট হয়ে যায় আর সে একটা কেকের দোকান দেয়। আজকে সেই দোকান সে উদ্বোধন করবে। তার একটা বয়ফ্রেন্ড ছিল বাঘ, আর এই খবরটা শুনে তার আগের স্বামীর মধ্যে আর বাঘের মধ্যে অনেক লড়াই হয়। কিন্তু এই লড়াইয়ে কে জিতবে তা দেখার আগে তোমাদেরকে বলে নেই, তোমরা যদি এই ছেলেটার মতো কোরআন শরীফকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে আর কমেন্টে আমিন লিখে যাবে। এরপরে বন্ধুরা লড়াইয়ে বিড়ালটা হেরে যায় আর বাঘটা ওই বিড়ালটাকে বিয়ে করে ফেলে।